शर्वामपीमं पृथिवींश शिष्यात् जे कृष्णैक शरण ऐकांतिक भक्त वाक्य वेग अर्थात कृष्ण विषय व्यतिरिक्त अन्य कथाय वाक्य अप्रयोग कृष्णैक शरण हले ऐकांतिक भक्त हले तार अन्य कोनो चिंता थाकबे ना कृष्ण विषय व्यतिरेक अन्य कथाय वाक्य अप्रयोग ताहले कि कृष्ण कथा जखन से बोलबे तार आर असत कथाय मनोनिवेश हबे ना असत कथा माने अन्येर निंदा करबे ना जे अन्येर निंदा छाड़बे से हबे कृष्णई का शरण मनोवेग अर्थात कृष्ण विषय व्यतीत अन्य कोनो विषये मनोनिवेश ना करा क्रोध वेग अर्थात कोनो अवस्थाते क्रोधेर वशवर्ती ना हवा कोनो अवस्थाते क्रोध करा चलबे ना आबा कि क्रोधटा कोनो काजे लगाते हबे तो क्रोध भक्त दोषी जने भक्तेर निंदा करबे भक्तेर प्रति अत्याचार करबे तखन फाँस करता है जिह्वा वेग अर्थात कृष्ण निवेदित प्रसाद व्यतीत कोनो वस्तु ग्रहण ना करा आर भजन अनुकूल सुस्थ शरीर रक्षा करार प्रयोजन मत प्रसाद ग्रहण व्यतीत एवं कृष्णेतर कथा कोनो रूप वाक्य प्रयोग ना करा ताले कृष्ण प्रसाद ग्रहण करते हबे भजन अनुकूल सुस्थ शरीर रक्षा करार जन्य जा प्रयोजन सेटुक ग्रहण करते हबे लोभ लोभ साधु संगे हरि कथा ताले जीवा एकटा लोभ तो भगवान कथा सुनते हबे भगवान कथा कीर्तन करते उदर वेग अर्थात भजन अनुकूल सुस्थ शरीर रक्षा करार जन्य जेटुक प्रयोजन ताहार अतिरिक्त आहार ना करा भालो ना खाइबे आर भालो ना परिबे हृदयते सदा राधा गोविंद सेविबे उपस्थ वेग अर्थात त्यागी व्यक्ति संपूर्ण रूपे इंद्रिय संयम एवं गृहीर आदर्श गृहस्थ जीवन जापने दाम्पत्य जीवने संयम रक्षा हरिसेवा परायण व्यक्ति हरिसेवार अनुकूल एक कोटि बेग सर्वत भाव दमन करते पारे तीन प्रकृतपक्षे माइक जगते बास करियाओ गोदास ना होया गोस्वामी पदोवाच्य पृथ्वी सशिष्या से सकल के शिष्य रूपे ग्रहण करते पारे एजन बोलचन मजा प्रभुपाद उपदेश भाषा कृष्णेर कथा बाग बेग तार नाम कृष्ण इतर कथा बाग बेग तार नाम कामेर अतृप्ति क्रोध बेग मनोधाम सुस्वादु भोजनशील जिह्वा बेग दास अतिरिक्त भोक्ता जय उदरते आस जोशितेर भृत्य स्त्रैण कामेर किंकर उपस्थ बेगेर बसे कंदर्प तप्तर एई छ बेग जार बसे सदा रय सेजन गोस्वामी करे पृथ्वी विजय अनुवृत्ति दयानिधि गौरहरि कलिजीवे दया करी शिक्षाष्टके शिखाइल धर्म ताहार श्रीमुख होते जा शिखिल भालो मते प्रभु रूप जानी से मर्म मैंने महाप्रभु रूप गोस्वामी के जे शिक्षा दिए बोलचन जीवीर कल्याण खणि प्रेमरत्न महामणि ग्रंथरत्न सरले लिखिल गौरभक्त कंठहार उपदेशामृतसार रूपानुगे रूप रूप निजे दिल काल्पनिक नव्यमद नाम ना करीब कत भक्तिपथे जार बले भेल मायावादी कृष्णत्यजी मुखे सुधु गोरा भजी भोगीर विलासे बिंधिशेल क्लेश पाय अविर जड़कामे हय हत उपदेशामृत मानि जम श्रद्धा करि पाठ करि लाभ करे गौरहरि जाने रूप पद बिना भ्रम रूपानुग जनपद लभिवारे सुसंपद रूपानुग जनप्रीति करे रूप उपदेशामृत शुद्ध हरि जनादृत अजोग्य समाश्रय करे
गौर किशोर प्रभु भक्ति विनोद विभु शुद्ध भक्ति जेई प्रचारिलो सेई शुद्ध भक्ति सूची बद्ध जीव जाहे सूची पाइबार तवे एक तिलो रूपानुग पूज्य बर श्रीवार्ष भान विवरा ताहार दईता दास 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 रूपानुग सेवा श्रीबौज पत निवास अनुवृत्ति करिल प्रकाश। ताले प्रभुपाद এই শ্লোকের অনুবৃত্তি কোথায় করেছিলেন? শ্রী ব্রজপত্তনে বার, ব্রজপত্তন মানে এই চৈতন্য মঠ। অনেক লোক তাদের এই জড়বুদ্ধি যায়নি, চৈতন্য মঠ মনে মনে করে যে এই একটা জায়গা হয়েছে, দুটো পুকুর খুলে দিয়েছে, এটা শ্যামকুণ্ড গৌর রাধাকুণ্ড নাম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এইরকম কল্পনা করে কিছু কথা বলে ফেলেন, বললেন তা নয়। প্রভুপাদ নিত্য সিদ্ধ ভগবত পার্শ্বদ এই ব্রজপতনে বসে শত কোটি নাম করেছিলেন। ব্রজপতনে কোথায় বসেছিলেন? নিজে রাধাকুণ্ড খনন করে এই যে গৌড়ভূমি একে আবিষ্কার করে দেখিয়েছেন, ভজনের পরাকাষ্ঠা দেখিয়েছেন। রাধাকুণ্ড তটে বসে শত কোটি নাম করেছেন ব্রজপত্তন, সমস্ত ব্রজভূমিটা এইখানে এসে আবার সৃষ্টি হয়েছে। এ প্রাকৃত বুদ্ধি থাকলে হবে না, এ অপ্রাকৃত বুদ্ধি আনতে হবে। তাই বলছেন এই ব্রজপত্তনে বসে তিনি এসব লিখেছেন। পার্থিব অভিনিবেশে ত্রিবিধ বেগ দৃষ্ট হয়, বাক বেগ, মানস বেগ, শরীর বেগ। বেগত্রের হস্ত হস্তে পতিত হইলে জীব মঙ্গল লাভ করিতে পারেন না। তজ্জন্য বেগ সহনশীল জীব পার্থিব বস্তুর বশীভূত হইবার পরিবর্তে পৃথিবীকে জয় করিতে সমর্থ হন। বাক্যের বেগ বলিতে নির্বিশেষবাদীর শাস্ত্রীয় জল্পনা সমূহ। এই জন্য বললেন যেখানে সেখানে যাতা কথা শুনলে হবে না, যাতার বই পড়লে হবে না। কর্মকাণ্ড নিরতরে নিরতের কর্মফলের শাস্ত্রযুক্তি ও কৃষ্ণেতর অভিলাষের যথেষ্টা ভোগপর অনুভবজন্য বাক্যবলী ভগবানের সেব সেবন উপযোগী বাক সমূহের প্রবৃতি কেবল বেগ সহনের ফল, উহাই বাক বেগ নহে। অব্যক্ত বাক বেগ উচ্চার্যমান না হইলেও কৃষ্ণেতর বিষয়ক অনুভব জন্য বাক চেষ্টা বিশেষ। মনের বেগ এই জন্য বলছেন ভগবানের কথা শুনতে হবে, জানতে হবে, পাঠন করতে হবে। বাড়িতে বসে কী করবেন? হ্যাঁ, প্রভুপাদের গ্রন্থ ভক্তিনাথ ঠাকুরের গ্রন্থ অধ্যয়ন করতে হবে, এইভাবে বাকবেগ দমন করতে হবে। গ্রাম্য কথা, যাতার কথা, অন্য অভিলাষীর কথা, মায়াবাদীর কথা আলোচনা করলে হবে না। মনের বেগ দ্বিবিধ অবিরোধ প্রীতি ও বিরোধযুক্ত ক্রোধ। মায়াবাদীর বিশ্বাসে প্রীতি, কর্মবাদীর বিশ্বাসে আদর ও অন্যাভিলাষের মতে বিশ্বাস, এই তিন প্রকার অবিরোধ প্রীতি। জ্ঞানী কর্মী ও অন্যাভিলাষের চেষ্টা দেখিয়া নিরপেক্ষ অবস্থানই মনের অব্যক্ত অবিরোধ প্রীতিবেগ। অন্যাভিলাষের অতৃপ্তি জন্য কর্মফল লাভের অতৃপ্তিতে ও মুক্তির অপ্রাপ্তি হেতু ক্রোধ। কৃষ্ণলীলা চিন্তাই মানব বেগ সহনের ফল, উহা মানস বেগ নহে। শারীর বেগ দ্বিবিধ ত্রিবিধ, জিহ্বাবেগ, উদরবেগ, উপস্থবেগ। ষড়রসেরই কোনো রস লালসায় উত্তেজিত হইয়া সকল প্রকার পশু, মাংস, মৎস্য, মর্কর্কট, ডিম্ব, শুক্রশণিত জাত সবশ্রেণীস্থ অমেধ্য দ্রব্য বর্ধনশীল উদ্ভিদ ও শাক গব্য প্রকারভেদ প্রভৃতি গ্রহণ করিবার লালসাই জিহ্বার চেষ্টা। অতিরিক্ত লঙ্কা ও অম্ল প্রভৃতি সাধুগণ পরিত্যাগ করেন। হরিত কি সুপারি প্রভৃতি তাম্বুল উপকরণ, তাম্বুল, ধূম্রপান, গঞ্জিকাট কাদি, উৎকট ধূম্রপান, অহিপেন, মদ্য প্রভৃতি মাদক দ্রব্য সেবন জুহাবেগের অন্তর্ভুক্ত। ভগবানের উচ্ছিষ্টাদি গ্রহণ পূর্বক শুদ্ধ জীব জুহাবেগের হস্ত হইতে পরিত্রাণ লাভ করেন। সেদিন বেশি লঙ্কা খাওয়া যাবে না, অম্ল এগুলো আছে, আর আমরা তো এমনি ধূম্রপানও করি না, তাম্বুলও নিষিদ্ধ, গাঁজা মদ এসব নিষিদ্ধ আছে। ভগবান নৈবেদ্য পরমাস্বাদকর হইলেও উহা প্রসাদ ভোজের নিকট জুহাবেগ নহে।
परंतु भगवान विलास सहचर उत्तम सुस्वादु द्रव्य समूह निज जड़ भोग बासनार उद्देश्य प्रसादेर छली ग्रहण करिवार चातुरी उपस्थित होइले उहाओ जहाबेगेर अंतर्गत धनीर गृहस्थित देवतार उद्देश्य प्रदत्त बहुमूल्य परमाश्वाद उपकरण आदि अकिंचन वैष्णवीर ग्रहण करिवार पिपासा जिहाबेगीर अंतर्गत ये बोले अन्न देवतार प्रसाद निषिद्ध बड़ लोक खूब सुंदर भोगटोक लागिए दिए हाँ से सब प्रसाद ग्रहण करा जाए ना ये हे जिहाबेगर अंतर्गत जिहाबेग बर्धन करते हईले नाना प्रकार असत चेष्टा और असत्संग घटवार सम्भावना जिहाबेगटा दमन ना करते पारले सब दिगे नष्ट जिहार लाल लागिया जई इति उति धाय सुष्णदर परायण कृष्ण नाई पाय भलो ना खाइबे आर भलो ना परिबे उदर बेग अनेक समय जिहाबेगेर सहचर उदर बेगग्रस्त व्यक्ति अधिकांश समय रोग विशिष्ट उदर बेग क्या गैस अम्ल कत की सृष्टि एक ना खेले है ना देखने ये उदर बेगटा के ठीक रखते उदर बेगस्त व्यक्ति अधिकांश समय रोग विशिष्ट अधिक भोजन चेष्टा करते गले नाना प्रकार सांसारिक असुविधा उपस्थित है अतिभोजी उपस्त बेगेर दास कृष्ण प्रसाद सेवा और कृष्ण व्रत एकादशादि पालने और कृष्ण सेवा प्रवृत्ति उदर बेग निपरीत है जन एकादशी करता अनुकल्प व्यवस्था आज हम तो बृहत् कल्प चालाई बोलने हमेना उपस्त बेग दिविद वैध अवैध प्राप्त वयस्क व्यक्ति शास्त्रीय विधानमति निशीचर्या पालनर पर हया गृहस्था समय धर्म रक्षा करिया वैध चेष्टा उपस्त बेग संयत करें अवैध उपस्त बेग नानाविध शास्त्रीय समाधि विधि त्याग करिया परस्त्री ग्रहण अष्ट प्रकार इंद्रिय सुख पिपासा कृत्रिम मिथ्याचार अवैध उपाय इंद्रवृत्ति चरितार्थ गृहस्थ उदासीन उभयरी जिह्वा उदर उपस्त बेगेर हस्त हईते मुक्त हवा उचित श्री जगदानंद पंडित प्रेम विवर्त ग्रंथे लिखियाचेन बैरागी भाई ग्राम्य कथा ना सुनिबे काने ग्राम्य वार्ता ना कहिबे जबे मिलिबे आने स्वप्नेओ ना कर भाई स्त्री दर्शन गृहे स्त्री छाड़िया भाई आसियाछ बन जदि चाह प्रणय राखीते गौरांगेर शने छोट हरिदासेर कथा थाके जेन मने भालो ना खाइबे आर भालो ना पारिबे हृदयते राधाकृष्ण सर्वदा से बिबे एइजन्य भालो ना खाइबे माने तो उदर बेग उपस्त बेग सब चले भालो ना खाइबे क्या ना भगवान के भालो भोग दीते हैं आकंठ भोजन करी আমরা মনে করছি আকণ্ঠ মানে আকণ্ঠ করলে যে কী হবে সেটাই দেখতে হবে এই জন্য খুব সাবধানের সঙ্গে প্রসাদ গ্রহণ করতে যুক্ত আহার বিহার করতে হবে শরীর রক্ষার জন্য যেটুকু প্রয়োজন আকণ্ঠ বলতে হরিনাম আকণ্ঠ দেখি হরিনাম আকণ্ঠ ভরে খাই প্রীতি সহকারে যদি উৎসব হয় কোনো আইটেম বাদ দেব না ভগবান হরিকথা শুনতে থেকে বন্দনা থেকে লাস্ট পর্যন্ত হরিহরা হয়ে শেষ হব সে পর্যন্ত তো থাকি না থাকি কি তাহলে সেটা বেলা কেন কম হয় এই জন্য বলছেন হৃদয়তে রাধাকৃষ্ণ সর্বদা সেবিবে বাক্য মন ও শরীরের পূর্বকথিত ষড়বিদ্ধ চেষ্টা যিনি সমগ্ররূপে সহ্য করিতে সমর্থ তিনি গোস্বামী বেগষট্কের হস্তে অবস্থিত থাকিলে জীব গোদাস শব্দবাচ্য হন গোস্বামীগণই কৃষ্ণ সেবক গোদাসগণ মায়ার দাস সুতরাং কৃষ্ণভক্ত হইলে হইতে হইলে গোস্বামীর চরণানুগত্য ব্যতীত অন্য উপায় নেই এই জন্য কৃষ্ণভক্ত হলে গোস্বামীর চরণ আমি গৌড়ীয় মঠের চরণাশ্রিত হয়েছি তার মানে গৌড়ীয় মঠের যা নীতি নিয়ম হ্যাঁ সেইটা আমাকে মেনে চরণে আশ্রয় নিয়েছি যে চরণে কোনো রকম অসৎসঙ্গ নেই কোনো সাধু নিন্দা নেই যেখানে কৃষ্ণের বসতি স্থল আমি সেখানে চরণাশ্রয় গ্রহণ করেছি তাহলে আমাকে সেই জিনিসগুলো মানতে হবে নাহলে কিসের চরণাশ্রয় হলো যেই স্কুলে আমি পড়াশোনা করি সব ফার্স্ট ক্লাস পাই আমি সেখানে যদি ফেল হই তাহলে আমি সেই স্কুলে অ্যাডমিশনের কী মূল্য থাকলো
से चैतन्य मठे चरणाश्रय कर चैतन्य मठे कथा मानते हैं जान गोस्वामी ना हमार गुरुदेव खूब विशाल पंडित छिलेन ब्राह्मण कूले जन्म होइछिलेन देखते अपूर्व सुंदर अरे तुम्हार गुरुदेवर से गुण आछे तुम्हें जदि ना करो ताले तुम्हार गुरुदेव चरण तुम आश्रय करे कि लाभ होइछे हाँ मास्टरमशाई खूब भलो पढ़ाशुना कर मास्टरमशाईर पाँचटा ऐले एक ऐले माध्यमिक पास करें तो मास्टरमशाईर ऐले हमार कि मूल्य हलो तई बोल प्रह्लाद महाराज बोले मतीर्ण कृष्णे परतः स्वत वा मिथ्योपद्यति गृहव्रतानम अदांत गोभीर विशतम ताम तमीश्रम पुनः पुनश्चर्बित चर्वणनाम नती वितु स्वार्थ गति विष्णु दुराशयं जी बहिरर्थ मानिनः बमि करे सेगुलो खेले केमन है बमि करे सेगुलो खेले केमन लागे आलादा टेस्ट लागे आपनि तो खान ने आपनि जानबेन कि करे खान बमि करुन आर खान जतबार खान टाइम पाली गेचार हबे ति विनश्यति अत्याहार त्यागीर आडम्बर जीवन जापन बा बाह्यिक वैभव एवं गृहीर जागतिक सुखभोगेर जन्य ऐश्वर्येर प्राचुर्य एवं भविष्यतेर जन्य अधिक विषय सम्पत्तिर मालिकाना अत्याहार हल बोलो कि त्यागी संचय निषिद्ध गृहीर अधिक संचय निषिद्ध अधिक संचय निषिद्ध बला है क्यों जागतिक सुखभोगेर जन्य अधिकटा निषिद्ध करा है प्रयास भक्तिर अनुकूल नय अनुरूप विषये प्रचेष्टा भक्ति अनुकूल जहा ताहाय शिकार प्रजल्प कृष्णेतर वाक्य प्रयोग वा ग्राम्य कथा इतर कथा बेसी बला ता माने ग्राम्य कथा बला आजे बाजे कथा बला एक कथा साधु संग ना करा साधु व्यतीत अन्यर संग करले कि है खराब कथा आलोचना है एजन बोलें प्रजल्प निषिद्ध नियमाग्रह साधनेर अनुकूल नय अनुरूप नियम पालने निष्ठा अनेके करे ना बाह्य विषय बेशी निष्ठा देखा सारा दिन हरिनामे नाम नहीं अन्य काजे व्यस्त गाय लेके गेल रे गाय ठेके गेल रे हाथ चौदह बार धोआ तै ना ए कत रकम बाहरे टानिए व्यस्त हो पड़े किंतु भगवान नामे रुचि नहीं बोलें अनुकूल नय अनुरूप नियम पालने निष्ठा जनसंग कृष्ण संग व्यतीत गृह व्रत एवं गृह मेधिर संग जाता संग कले हबे ना गृह व्रत आर गृह मेधिर संग बादे कृष्ण भक्त संग करते हबे लौल्य कृष्ण भक्तिर प्रतिकूल अन्यान्य साधनेर प्रति अनुराग भक्ति प्रतिकूल भाव वर्जनांगीकार जन कृष्ण भक्तिर प्रतिकूल अन्यान्य साधनेर प्रति अनुराग एई छयटी भजन रत व्यक्तिर हरिभक्तिर प्रवृत्ति के विनाश करे सुतरां सर्वतोभावे परित्याज्य प्रभुपद की बोलचन उपदेशमृत भाषा अत्यंत संग्रहे जार सदा चित्त जाय अत्याहारी भक्तिहीन सेई संज्ञा पाय प्राकृत वस्तुर आसे भोगे जार मन प्रयासी ताहार नाम भक्तिहीन जन कृष्ण कथा छाड़ी जेहा आन कथा कहे प्रजल्पी ताहार नाम वृथावाक्य बहे भजनेते उदासीन कर्मेते प्रवीण
बहुआरम्भी से नियमा ग्रही अति दिन कृष्णभक्त संग विना अन्य संगरत जनसंगी कुविषय विलासे विव्रत नाना स्थाने भ्रमे जेई निज स्वार्थ तरे लोल्लपर भक्तिहीन संज्ञा देय नरे এই ছয় নহে কভু ভক্তি অধিকারী ভক্তিহীন লক্ষ্যভ্রষ্ট বিষয়ী সংসারী অনুবৃতি জ্ঞানীগণের অতিরিক্ত জ্ঞান সংগ্রহ কর্মফলবাদীগণের ফল সঞ্চয় অন্নাভিলাষী দিগের অতিশয় সংগ্রহী অত্যাহার জ্ঞানীগণের জ্ঞানাভ্যাস বিধি কর্মীর তপস্যাব্রতাদি অন্নাভিলাষীর স্ত্রী পুত্র বীণাদি বিষয়ী প্রয়াস জ্ঞানীগণের শাস্ত্রীয় বিতণ্ডাজন্য পাণ্ডিত্য কর্মীগণের অনুষ্ঠান প্রিয়তা অন্নাভিলাষীর ইন্দ্রিয়প্রীতিমূলক বাক্যবলী প্রজল্প কর্মীগণের অনুষ্ঠান প্রিয় মুক্তিপ্রাপ্তির উদ্দেশ্যে জ্ঞান শাস্ত্রের নিয়মাবলী গ্রহণে আগ্রহ ইহা মূত্র সুখভোগ প্রাপ্তির উদ্দেশ্যে প্রয়োগ শাস্ত্রের নিয়মের প্রতি আসক্তি তাৎকালিক সুখপ্রাপ্তির উদ্দেশ্যে ইউটিলিটেরিয়ান দিগের ন্যায় নিজ অবস্থোচিত বিধির প্রতি মর্যাদা স্থাপনে নিয়মাগ্রহ ভক্তি লাগে লাভের নিয়মাদিতে উদাসীন যথেষ্টাচারকে অনুরাগ মার্গ বলিয়া আপনার গ্রহণযোগ্য অবস্থানে বহুমানন করেন আচ্ছা কল্যাণ কল্পুর মন তোরে বলি এবারতা অপক্ক বয়সে হায় বঞ্চিত বঞ্চক পায় বিকাইলে নিজ স্বতন্ত্রতা সম্প্রদায়ে দোষবুদ্ধি জানি তুমি আত্মশুদ্ধি করিবারে হইলে সাবধান নানিলে তিলকমালা তজিলে দীক্ষার জ্বালা নিজে কইলে নবীন বিধান পূর্বমতে তালি দিয়া নিজ মত প্রচারিয়া নিজে অবতার বুদ্ধি ধরি ব্রতাচার না মানিলে পূর্বপথ জলে দিলে মহাজনে ভ্রমদৃষ্টি করি ফোঁটা দীক্ষা মালা ধরি ধূর্ত করে সুচাতুরি তাই তাহি তোমার বিরাগ মহাজন পথে দোষ দেখিয়া তোমার রোষ পথপ্রতি ছাড় অনুরাগ এখন দেখ হত ভাই স্বর্ণ ছাড়ি লইলে ছাই ইহাকাল পরকাল যায় কপট বলিল সবে ভকতি বা পেলে কবে দেহান্তে বা কি হবে উপায় কিয়ার বলিব তোরে মন মুখে বল প্রেম প্রেম বস্তুতঃ ত্যজিয়া হেম শূন্য গ্রন্থি অঞ্চলে বন্ধন অভ্যাসিয়া অশ্রুপাত লম্ভ ঝম্প অকস্মাত মূর্ছা প্রায় থাকহ পড়িয়া এলোক বঞ্চিতে রঙ্গ প্রচারিয়া অসৎসঙ্গ কামিনী কাঞ্চন লভ গিয়া প্রেমের সাধন ভক্তি তাতে নইল আনুরক্তি শুদ্ধ প্রেম কেমনে মিলিবে দশ অপরাধত্য যে নিরন্তর নাম ভজি কৃপা হলে সুপ্রেম পাইবে নামালিলে সুভজন সাধুসঙ্গে সংকীর্তন না করিলে নির্জন স্মরণ না উঠিয়া বৃক্ষ পরি টানাটানি ফল ধরি দুষ্টফল করিলে অর্জন অকৈতেব কৃষ্ণ প্রেম যেন সুবিমল হেম এই ফল নৃলোকে দুর্লভ কৈতবে বঞ্চনা মাত্র হও আগে যোগ্য পাত্র তবে প্রেম হইবে সুলভ কামে প্রেমে দেখো ভাই লক্ষণতে ভেদ নাই তবু কাম প্রেম নাই হ তুমি তো বলিলে কাম মিথ্যা তাহে প্রেম নাম আরোপিলে কিসে শুভ হয় কেন মন কামেরে নাচা প্রেম প্রায় চর্ম মাংসময় কাম জড় সুখ অবিরাম জড় বিষয় এতে সদাধা জীবের স্বরূপ ধর্ম চিৎস্বরূপে প্রেম মর্ম তাহার বিষয় মাত্র হরি কাম আবরণ হায় প্রেম এবে সুপ্ত প্রায় প্রেমে জাগাও কাম দূর করি শ্রদ্ধা হইতে সাধুসঙ্গ ভজনের ক্রিয়ারঙ্গে নিষ্ঠা রুচি আসক্তি উদয় আসক্তি হইতে ভাব তাহে প্রেম প্রাদুর্ভাব এই ক্রমে প্রেম উপজ ইহাতে যতন যার সেই পায় প্রেম সার প্রথম ক্রম ত্যাগে প্রেম নাহি জাগে এই ক্রম সাধনে ভয় কেন কর দুরাশয় কামে প্রেম কভু নাহি লাগে নাটকাবি নয় প্রায় সকপট প্রেম ভয় তাহে মাত্র ইন্দ্রিয় সন্তোষ ইন্দ্রিয় তোষণ ছাড় সদা কর পরিহার ছাড়া ভাই অপরাধ দোষ আমাদের চারটে সম্প্রদায়ের কথা বলা হয়েছে সেই সম্প্রদায়ের আনুগত্যে আমাদেরকে ভজন করার কথা বলা হয় এখন যে বিধি নিয়ম দেওয়া হয়েছে সেই বিধি নিয়মকে লঙ্ঘন করে
স্ব মত প্রতিষ্ঠিত করার জন্য অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কিন্তু তাদের মাধ্যমে ভক্তি রাজ্যে পৌঁছানো বড় কঠিন। প্রেম রাজ্যে পৌঁছাতে গেলে পরম্পরার শুদ্ধ পরম্পরার মাধ্যমে আমাদেরকে ভজন করতে হবে, তা না হলে আমাদের কপট লোকের ফাঁদে পড়তে হবে, ভজন থেকে দূরে সরে যেতে হবে। নির্বিশেষ জ্ঞানী বা মুক্তিবাদীর সঙ্গ, ফলকামী কর্মীর সঙ্গ এবং আশ ও ইন্দ্রিয়পরায়ণ লৌকিক সঙ্গই জনসঙ্গ। হরিজন সঙ্গ লাভ ঘটিলে বিষয়ী জনসঙ্গ আপনা হইতেই বিদূরিত হয়। মুক্তি ও ভুক্তিস্পৃহা এবং লৌকিক ইন্দ্রিয় সুখ চেষ্টার বৃত্তিসমূহই লল্য। অত্যাহার প্রয়াস প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গ ও লল্য, এই ছয় প্রকার সাধন দ্বারা কৃষ্ণানুগত্য প্রবৃতি থাকে না। মায়ার রাজ্যে প্রভু হইবার বাসনা বৃদ্ধি পায় ও কৃষ্ণ ভক্তি সর্বতমা, এরূপ বুঝিবার শক্তি পর্যন্তও বিনষ্ট হয়। কৃষ্ণের জন্য এইগুলি অনুষ্ঠিত হইলে ভক্তি বৃদ্ধি হয়, নতুবা কৃষ্ণতর বিষয়ে প্রকৃত হইলে ভক্তি মার্গ হইতে বিচ্যুতি ঘটে। সুতরাং অত্যাহার করা যাবে না, যেরকম বেশি খাওয়াও যাবে না, সব জিনিসটাতে বেশি বেশি কিছু করা যাবে না। আর সাধুসঙ্গ করতে হবে, মুখ্য হচ্ছে সাধুসঙ্গ, সাধুদের সঙ্গে ভগবত কথা আলোচনা করতে হবে। যদি ইন্দ্রিয়গুলোকে সংযম করতে আমরা চাই, তাহলে সাধু সঙ্গের মাধ্যমে ভগবত ভজন করতে হবে। সাধুই সব জিনিস দেখিয়ে দেবে, নিয়ম কোনটা নিয়ম করলে ভগবত রাজ্যে যাওয়া যাবে, কোন নিয়মটা করলে আমার শরীরটা ভালো থাকবে, সেসব দিকে জানতে হলে সাধু সঙ্গ চাই। সেই জন্য আমাদের প্রভুপাদ এই চাতুর্মাস্য ব্রতের বিধান করেছে। কেন? চাতুর্মাস্য ব্রত পালন করলে ভগবানে আমাদের নিষ্ঠা আসবে। এই খাওয়াতে এত নিষিদ্ধ কেন? না, আমাদের ইন্দ্রিয়গুলোকে বশীভূত করতে হলে খাওয়াটা খুব সংযম করতে হবে। আহার থেকে সব কিছু হয়, আহার শুদ্ধি সব শুদ্ধি। প্রসাদ সেবনটা যেরকম ঠিকঠিকভাবে করতে হয়, তাই আমরা অনেক জিনিস মানি না, এটা ভুল। দেখুন, প্রভুপাদ এই যে বিধান করেছেন, এই বিধান আর কজন পালন করছে? প্রতিটা গৌড়ীয় মঠে আর এই বিধান নেই চললে হয়। চাতুর্মাসা ব্রত তো করেই না, আর এই কার্তিক মাস পড়লে ভজন রহস্য তো দেখা যায় না, আর শুধু পাঠ কীর্তন মামুলি একটা হয়। কিন্তু এটার দ্বারা প্রভুপাদ যে শিক্ষা দিতে এসেছিলেন, সেই শিক্ষা থেকে আমাদের দূরে সরে যেতে হয়। সেই শিক্ষায় যদি আমরা শিক্ষিত না হতে পারি, তাহলে কখনই ভক্তিরাজ্যে প্রবেশ করা যাবে না। ভক্তিরাজ্যে প্রবেশ করতে হলে পরম্পরার মাধ্যমে যে সমস্ত নীতি নিয়ম আছে, সেই নীতি নিয়মগুলো মেনে চলতে হবে, তা না হলে হবে না। প্রতি পদক্ষেপে, আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি, এ বড় দুরূহ ব্যাপার। ভগবানের নাম করতে গেলে আমাদেরকে শুধু নাম করলে ভগবত প্রাপ্তি হয়ে যাবে, এটা হয় না। নামটা করতে হবে, তার জন্য নামে যে সমস্ত বাধা আছে সেই বাধাগুলোকে ভালো করে জানতে হবে, মুখস্থ করে রাখতে হবে। প্রতি পদে পদে আমাদেরকে এগোতে, ভগবত ভজন করতে হলে প্রতি পদে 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 আমাদের বাধাবিঘ্ন আসবে, সেই বাধাবিঘ্নগুলোকে অতিক্রম করতে হবে, তবেই হবে, না তা না হলে নাম হবে না। এই দেখুন, নাম করতে এসেছি, কিন্তু নাম ক ঘন্টা করি? যে নামের দ্বারা এক পাপীর সাধ্য নাই তত পাপ করে, তাহলে সেই নামটাকে আমরা কতটুকু গুরুত্ব দিই? সেই নামটাকে
गुरुत्व दीना नाम अपराध की नामा भाष की ये जिनिस जानता हो तबे तो नाम करा जाबे ता ना हाले की करे फल हबे सेई जन्य खूब सावधानेर संगे आमादेर के भजन करते हैं ये परम्पराटाके धरे रखते हले प्रभुपाद के स्मरण करते आ परम्परा व्यतीत आमरा कखनोई एगोते पारबो ना प्रभुपाद के भूले गेले हबे ना चतुर्मासा व्रत करेछेन एखाने बसे गोग्रासे तिनि निजे प्रतिदिन भजन करेछेन गोग्रास কতটুকু খাবার খেয়েছেন শত কোটি নাম করেছেন এখানে আপনি আচারী ধর্ম জীবীর শিক্ষা নিজে আচরণ করে শিক্ষা দিয়েছে তাহলে এত নাম করলেন আমাদেরকে নাম গ্রহণ করতে হয় কেন ভগবান আমাদের দ্রব্য গ্রহণ করবেন ভগবানের নামে যদি আমাদের বিশ্বাস না থাকে নাম গ্রহণ করতে হয় নাম গ্রহণ না করলে যা কিছু করব সবই হয়ে যাবে মায়া যেন নামকে বাদ দিলে হবে না নাম করার জন্য এই বিধি নিষেধ এই এই জিনিসগুলো করা যাবে না তাহলে ভগবান কাছে যাওয়া যাবে নিশান্তে কীর্তনে কন্দির ভক্তি হি প্রসিদ্ধতি উৎসাহ ভক্তি অনুশীলনে যে চৌষট্টি প্রকার অঙ্গ আছে তাহা বিশেষ যত্ন ও নিষ্ঠার সহিত পালন করা তাহলে এই যে চৌষট্টি প্রকার অঙ্গ আছে বিশেষ যত্ন নিষ্ঠার সহিত পালন করতে হবে আদরের সহিত অনুশীলন করতে হবে ভগবানের সেবায় উৎসাহ থাকতে হবে আমরা এই যে ভোর চারটের সময় উঠছি এটা তো ভজনের অঙ্গ বাদ দিলে তো হবে না সেই জন্য বলছি উৎসাহ থাকতে হবে নিশ্চয় ভক্তি সাধনের পথে নানা বিঘ্ন উপস্থিত হলেও কোনো প্রকারে ও নিরুৎসাহিত না হইয়া ভক্তিদেবী নিশ্চয়ই সাধনে সিদ্ধিদান করবেন এই দৃঢ় বিশ্বাসে স্বপ্নেও কোনো সন্দেহ না রাখা শ্রীহরি কৃপাময় অবশ্যই কৃপা করিবেন ইহাতে অচলা বিশ্বাস তাহলে যেরকম ভক্তি সাধনে যেরকম গুরুবাক্যে গুরুবাক্যে নিষ্ঠা রাখতে হবে কোনো প্রকারভাবে নিজের মনোধর্ম যোগ করলে হবে না আমাকে এই সেবা আমার এই সেবা আমি পেয়েছি এর মধ্যে থাকতেই হবে যেরকম শিক্ষাষ্টকে লাস্ট আশ্লিষ বা পাদরতং পিনষ্ট বা মদর্শ নান মহতং করুতু বা যথা তথা বা বিদ্ধাত লম্পড়ু মত প্রাণ নাতস্তু স্বয়েব না পর যা তিনি আমাকে পদদলিত করুন যা কিছু করুন না কেন তিনি আমার প্রাণনাথ আর কেউ ন ধৈর্য শত বিঘ্ন উপস্থিতি হলেও বা অভীষ্ট লাভে বিলম্ব হলেও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অবিচলিত ধৈর্য অবলম্বন করা হরিনাম করছি কিছু হচ্ছে না শরীর খারাপ আর তো রোগব্যাধি বেড়ে যাচ্ছে কি হবে আমার তাই না ধৈর্য নাই হরিদাস ঠাকুর 3 লক্ষ হরিনাম করতেন 22 বাজারে বেত্রঘাত হয়েছিল খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ তথা বদনে না ছাড়িব হরি না ছেড়ে দিয়েছিলেন একটু ছেড়েছেন কাজ আছে শরীরটা খারাপ আজকে হরিনাম না করে কালকে করব
হ্যাঁ কী করে হবে, ধৈর্য রাখতে হবে, এক্ষুনি পেয়ে যাবো বললে হবে? ভগবানে রামচন্দ্রের দর্শন লাভের জন্য তার মুনি ঋষিরা কী না করেছিল, ভগবানকে নিজেও 14 বছর বনবাস করতে হয়েছিল, পাণ্ডবদেরকে কী না করতে হয়েছিল, অধৈর্য হয়ে পড়লে হবে? অধৈর্য হলে হবে না। তৎকর্ম প্রবর্তন অর্থাৎ ভক্তি অঙ্গ পালনে বিশেষ করিয়া শ্রবণ কীর্তন আদি সুযোগ লাভের জন্য নূতন নূতন ভক্তির অনুকূল বিষয় উদ্ভাবন। তার মানে মুমুক্ষু বুভুক্ষু গণের অনুষ্ঠান কৃষ্ণ ইতর জানি উদাসীন থাকা, অন্যদের চিন্তা ভাবনা করলে হবে না। ঠিক যেরকমটি আমাদের শ্রবণ কীর্তনের বিধান দিয়েছেন সেই রকম করতে হবে, শ্রদ্ধা সাধুসঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি। এইটাতে কিছু হচ্ছে না, হরিনাম করে কিছু হচ্ছে নাকি, তাড়াতাড়ি করে পেয়ে যাব মোক্ষ ফল, এইরকম লম্ফঝম্প করলে ওইসব নীতি দিয়ে চললে হবে না। পরম্পরায় মাধ্যমে যেরকম ঠিক আমরা চলে আসছে এইরকম ধৈর্য করে চুপ করে থাকতে হবে। বক দেখেন মাছ ধরেন কেমন করে, চুপ করে থাকে, সেই রকম যেরকম গুরু বৈষ্ণবগণ বলেছেন প্রতিদিন ঠিক ঠিকভাবে এইভাবে করতে হবে। হ্যাঁ প্রতিদিনে আলতি কী দেবে, ধূপ দিচ্ছে, দীপ দিচ্ছে, এই দিচ্ছে, প্রতিদিন তো এ কী দিচ্ছে, ওরা আবার প্রতিদিন দেখার কী দরকার আছে, ওতে কিছু হচ্ছে নাকি? সেরকম না, প্রতিদিন ঠিক ঠিকভাবে চলতে হবে। সঙ্গ ত্যাগ অর্থাৎ ভগবত ভক্ত সঙ্গ ব্যতীত অন্য সঙ্গ ত্যাগ। তাহলে কর্মী জ্ঞানী অন্নাভিলাষী অসৎ সঙ্গ এইদের সব ত্যাগ করতে হবে, বিশেষভাবে গৃহীর পক্ষে অবৈধ সঙ্গ বা যশির সঙ্গ ত্যাগ। তাহলে এর মধ্যে আবার আছে মায়াবাদী ধর্মধ্বজি, এদের সঙ্গ করা চলবে না, খুব সাবধানে। সে এই জন্য বললেন জনসঙ্গ ত্যাগটা খুব ভাইটাল, সাধু সঙ্গ করতে হবে, অন্য যা তার সঙ্গ করলে হবে না। অন্তরে নিষ্ঠা বাজ্যে লোক ব্যবহার, সঙ্গ বলতে কি, তার সঙ্গে মিশে যাওয়া, ওতপ্রোতভাবে জড়িত হওয়া, তার কথা নিলে হবে না। সমাজে চলার মতো যেটুকু প্রয়োজন সেটুকুই তার সঙ্গে চলতে হবে, আর বেশি নেই। আর সাধুদের সঙ্গ করতে হবে, সাধুদের সঙ্গ করলে সাধুর কৃপালাভ হবে, তাহলে সাধুর মাধ্যমে ভগবানের রাজ্যে পৌঁছানো যাবে। সৎ বৃত্তি সাধু মহাজনগণ যে সদাচার অনুষ্ঠান করিয়াছেন এবং যে বৃত্তি দ্বারা জীবনযাত্রা নির্বাহ করিয়াছেন তাহার অনুশীলন, বিশেষ যত্নের সহিত এই 6টি অনুধাবন করিলে ভক্তি ক্রমবর্ধনশীল হয়, সুতরাং সাধক সর্বত হবে এই 6টি অনুশীলন করিবার যত্ন করিবেন। তাহলে সদাচার অনুষ্ঠান, আমাদেরকে ঠিক যেরকমভাবে সদাচার করতে বলেছেন সেই সদাচার অনুষ্ঠানগুলো ঠিক ঠিকভাবে করতে হবে বললে হবে না। পেঁপে ডাল কদিন খাওয়া যাবে, তাই না? ওইরকম ভাবলে হবে না, ভালো না খাইবে আর ভালো না পরিবে, হৃদয়তে সদা রাধা গোবিন্দ সেবিবে, এই চাতুর্মাসব্রতে এই করতে হবে, কার্তিক মাসে এই জিনিস খাওয়া যাবে না, যা যা বৃদ্ধি করে দিয়েছেন ঠিক সেই সেইভাবে আমাদেরকে ভজন করতে হবে, তাই মেনে চলতে হবে। মানে সৎ বৃত্তি, আমি একটা নিজের মত যোজনা করে দিলাম,
না এই রকম না করে এই রকম করলে কাজটা খুব ভালো হবে, তাড়াতাড়ি হবে, কিন্তু ফলটা ফলবে আলু, ফলটা ফলবে আলু। নিজের ইচ্ছায় করলে চলবে না। কৃষ্ণ ভক্তি জন্ম মূল হয় সাধু সঙ্গ। সাধু মহাজনগণ যেভাবে বলেছেন ঠিক অনুরূপভাবে আমরা যদি ঠিক ঠিক চলি তাহলে ফল পড়বে, প্রেম ফল প্রাপ্ত হওয়া যাবে, ভগবানকে লাভ করা যাবে, অন্যভাবে করলে হবে না। প্রভুপাদের উপাসনার ভাষা, ভজনে উৎসাহ যার ভিতরে বাহিরে সুদুর্লভ কৃষ্ণ ভক্তি পাবে ধীরে ধীরে। কৃষ্ণ ভক্তি প্রতি যার বিশ্বাস নিশ্চয় শ্রদ্ধাবান ভক্তিমান জন সেই হয়। কৃষ্ণ সেবা না পাইয়া ধীরে ভাবে যেই ভক্তির সাধন করে ভক্তিমান সেই। যাহাতে কৃষ্ণের সেবা কৃষ্ণের সন্তোষ সেই কর্মে ব্রতি সদা না করে রোষ। কৃষ্ণের অভক্ত জন সঙ্গ পরিহরি ভক্তিমান জন সঙ্গে সদা ভজে হরি। কৃষ্ণ ভক্ত যাহা করে তদনুসরণে ভক্তিমান আচরয় জীবনে মরণে। এই ছয় জন হয় ভক্তি অধিকারী বিশ্বের মঙ্গল করে ভক্তি পরচারী। তাহলে ঠিক সাধু সন্তদের আনুগত্যে আমার জীবজন জীবনটাকে কাটাতে হবে, আনুগত্যময় জীবন, কোনো বিচার করা চলবে না, যেরকম বলবেন ঠিক সেই রকম, কোনো বিচার নির্বিচারে গ্রহণীয়। ভগবানকে পেতে হলে সাধু গুরু বৈষ্ণবদের কথার নির্বিচারে গ্রহণ করতে হবে, নিজের কোনো বিচার থাকবে না। আমি অনেক জানি বললে হবে না, শাস্ত্রজ্ঞান না থাকতে পারে কিন্তু কৃষ্ণের জন্য সমর্পিত তাদের সাধনা আমাদের জীবাতু হবে, সাধুদের সাধনাই আমাদের জীবাতু, তবেই ভগবানের কাছে পৌঁছানো যাবে। বিদ্যা বুদ্ধির অহংকারে মত্ত হয়ে ভগবানের রাজ্যে কখনই পৌঁছানো যাবে না। আমাদের গৌর কিশোর দাস বাবাজি মহারাজ ভক্তি বিনোদ ঠাকুরের কাছে এসে ভাগবত কথা শ্রবণ করতেন। প্রভুপাদকে বলেছিলেন গৌর কিশোর দাস বাবাজি মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করতে, কেন জাগতিক জ্ঞানের প্রয়োজন হয়েছিল। প্রভুপাদ পণ্ডিত ছিলেন, যিনি কি বিশেষ পণ্ডিত খুঁজছিলেন বা ভক্তিনাথ ঠাকুর একজন মহাজন, তিনি কি সেই নির্দেশ দিয়েছিলেন? দেননি। সেই রকম সাধু অসৎ প্রসঙ্গ পরিহার বর্জ্যম, জীবনটাকে অসৎ জিনিসটাকে পুরো সম্পূর্ণভাবে বর্জন করেছিলেন সেই গৌরকিশোর দাস বাবা। গৌরাঙ্গ সেবা ব্রতমগ্ন চিতম, তাদের ব্রত কিসের ব্রত ছিল? গৌরাঙ্গ সেবা ব্রতমগ্ন চিতম, গৌরাঙ্গের সেবা করার জন্য ব্রত করেছিলেন। আর আমরা সেবা পেলে পিছুপা হয়, পিছন দিকে যাব, সামনে দিকে যাই যদি মহারাজ কাজ দিয়ে দেবে তো পিছন দিকে যাব, পিছন দিকে আসব, সামনে যাব না। তাহলে তাদের জীবনকে আমাদের অনুসরণ করতে হবে, সেইভাবে জীবন কাটালে তবে তাদের কৃপা হবে। মহাজনের কৃপা আপেল দিলে হবে না, মহারাজ এটা খাবেন তা বললে কৃপা হবে না, জড় বস্তু দিলে জড় বস্তু পাওয়া যাবে। আর সাধুর কথা শুনলে, অপ্রাকৃত কথা শুনলে অপ্রাকৃত জ্ঞান আহরণ হবে, পয়সা দিয়ে ভগবানের কৃপা পাওয়া যায়? তাহলে তো সকলে পয়সা দিয়ে কিনে নিত, হবে না। এই জন্য সাধু বাক্যে নিষ্ঠা, উৎসাহ নিঃশ্বাস, যত রকম ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন ধীর স্থির হয়ে থাকতে হবে, স্থিত প্রজ্ঞ হয়ে থাকতে হবে, কোনো রকমভাবে নিরুৎসাহিত হলে হবে না, ধৈর্য ধরতে হবে। আসুক কত ভাগ বাধা বিঘ্ন আসবে, আসুক। আমার প্রভু সেবা আমাকে করতেই হবে, হোক না যত ঝড় ঝঞ্ঝা হোক,
এর থেকে আমি পিছুপা হব না। এর নাম হচ্ছে ভজন। এইভাবে ধৈর্য ধরে থাকলে কৃষ্ণ অবশ্যই কৃপা করবেন, কৃষ্ণ থাকতেই পারবেন না, ভগবান তার কাছে চলে আসবেন। যাক, সময় হয়ে গেছে। নিশান্তে কীর্তনে কুঞ্জ।